হ্যালো এভরিওয়ান, প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকের ব্লগটা আমি আসানসোলের যে কুলটি রেল স্টেশন, সেই কুলটি রেল স্টেশন থেকে শুরু করছি। এই স্টেশনে আমি চলে এসেছি। এখন আমি যাব দুর্গাপুর এবং দুর্গাপুর থেকে হয়ে বাড়ি যাব। সেই যার পথে তোমাদের এই স্টেশনের কিছু ক্যাম্পাস, এই স্টেশন থেকে কোন কোন রুটে কী কী ট্রেন ছাড়ে, সেই রেলের টাইম টেবিল কী আছে, এই সমস্ত কিছু আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তোমরা ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওটাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলো না। এটাই হচ্ছে কুলটি যে রেল স্টেশন, আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রেল স্টেশনের প্রপার ক্যাম্পাসটা। এখানে ওভারব্রিজ রয়েছে, আর এই স্টেশনের মধ্যে এখানে ডবল লাইন রয়েছে, ওই ধারে একটা লাইন রয়েছে, আর এইদিকে একটা লাইন রয়েছে। টোটাল এখানে 4খানা লাইন পাতা আছে। এই যে লাইনটা চলে যাচ্ছে, এইটা চলে যাচ্ছে সোজা ঝাড়খণ্ড, আর আমার পিছনের দিকে এই যে লাইনটা চলে যাচ্ছে এটা হচ্ছে আসানসোল। এখন বাজছে সকাল 6টা, আর এই 6টার সময় হাওড়াগামী একটা ট্রেন আছে যার নাম হচ্ছে কুলটি এক্সপ্রেস। সেই হাওড়াগামী ট্রেন ধরে আমি দুর্গাপুরে নামবো এবং দুর্গাপুর থেকে বাড়ি যাবো। এবং পেছনে দেখতে পাচ্ছ কত মানুষজন আসা যাওয়া করছে, আর এখানে ট্রেনের সিটি বাজতেই থাকছে। তোমরা এই মুহূর্তে অনেক দেখতে পাচ্ছ। এই মুহূর্তে স্টেশনের মধ্যে একটি মালগাড়ি ঢুকছে। তোমরা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ একটি মালগাড়ি, যা নিউ ইঞ্জিন দেখতে পাচ্ছ, ইঞ্জিনটা নিউ। বগিগুলো একদম নতুন। এই কুলটির মধ্যে একটি ফেমাস জায়গা হলো, এখানে যে একটি খুবই পুরনো একটি ইন্ডাস্ট্রি হলো সেল ইন্ডাস্ট্রি। এই সেল ইন্ডাস্ট্রি হচ্ছে খুবই পুরনো। এখানে বহু মানুষ আগে কাজ করতো। এখন এই ইন্ডাস্ট্রিটাকে ভেঙে দুর্গাপুরে যে বার্নপুর, সেই বার্নপুরে নিয়ে যাওয়া হয়েছে। আর এই যে স্টেশনটা, এই স্টেশনটাও খুবই পুরনো স্টেশন, আর এখানে যে ইন্ডাস্ট্রি এটাও খুব পুরনো। আর আমার পাশে দেখতে পাচ্ছ একটা রেল লাইন আছে। এই রেল লাইনে মোট কথায় ওই যে কোলফিল্ড এক্সপ্রেস হাওড়াগামী, সেই কোলফিল্ড এক্সপ্রেস ট্রেনটা কিন্তু আসবে, আর এই ট্রেনটাই আমি কিন্তু ধরবো। এটা হচ্ছে প্রপার ট্রেন স্টেশনের ক্যাম্পাস। তোমরা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে ওভারব্রিজ আছে, আর এইদিকে যে লাইনটা আছে এইদিকে ট্রেনও আসে, মালগাড়িও আসে যা করে। আর ওই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে খুবই একটা পুরনো বিল্ডিং। তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ অনস্ক্রিনে। আর এই যে লাইনটা এইদিক চলে গেছে এটা হচ্ছে ঝাড়খণ্ড, আর আমার পিছনে যে লাইনটা চলে গেছে এটা হচ্ছে দুর্গাপুর বা বর্ধমান, আসানসোল হয়ে দুর্গাপুর হয়ে বর্ধমান।